Ashit Sandosha, DJ Bapi, Dushai number 2. আরে বুঝি তোমার চরণে বন্ধনা করে আমায় হলো এই কবির চলসই অতল সমুদ্রে বুঝি প্রাণ করিতে হয়ে বিসর্জ রক্ষা করো নাকি শঙ্কর ওগো দয়াময় প্রভু রক্ষা করো ওই তো আমার দয়া আমার ডাকে সাড়া দিয়েছে অদ্ভুত একটি ভেলা বেশি আসছে এসো খুব প্রিয় ভেলা এসো তোমাকে পক্ষে ধরে আমার পবিত্র জীবনটা করে রক্ষা করি এসো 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 প্রিয় ভেলা মৃত্যু ভয় প্রাণ যদি ভিক্ষা দিলে তেনু এনু বেশ কেন উলঙ্গ শরীর মোর নগ্ন দেহ এ দেহ নিয়ে আমি কোথায় যাব তুমি বলে দাও লোক সমাজে গেলে সবাই যে আমাকে ঘৃণা তুৎখার করবে তুমি বলে দাও দয়াময় তুমি বলে দাও তুই যেখানে উঠেছিস ওটা হলো কালীদহ শ্মশান ওই মহা শ্মশানে অনেকে মোড়া সৎ কাজ করে গেছে অনেকে মোড়ার বসনও পড়ে আছে আজ থেকে ওই মোড়ার বসন তোর পরনে পরিধান করে তুই লজ্জা নিবারণ কর দয়াময় প্রত্যহ মানুষকে আমি কত কষ্ট করিয়াছি ভিতর আজ কিনা নিজের অঙ্গের লজ্জা থাকতে ওই সপ্তাহের বসন আমাকে অঙ্গে পরিধানে করতে হবে মা মা দয়াময় মা এই যদি মোর ভাগ্যের বড়ি হাস হয় এই যদি মোর লড়ারে লিখন হয় সপ্তাহ কোনো না কোনো দিনে তোমায় দান করেছিলাম আজ আসিয়াছে এভাবে চলে এসো দিতে এসো গো সপ্তাহের বছর তুমি আমার অঙ্গে পরিধান করে আমি আমার লজ্জা করে নিবারণ লজ্জা করে কিন্তু আমার জঠরে যে অসহ্য ক্ষুধা চলতে পারছি না আমি এখন কোথায় যাবো কি তো এই তো সামনে একটি নগর দেখাচ্ছে ওই নগর মাঝে আমরা ভিক্ষা করে আমার পাপিষ্ঠ জীবনটাকে আমি রক্ষা করতে চাই ওগো আমার মায়েরা ওগো আদ্যা স্বরূপিণী জননী তোমাদের মতো মায়ের গর্ভে আমার জন্মকু আমি কতদিন হয়ে গেল কিছু খাইনি দাও না মা দাও না তোমরা আমাকে কিছু ভিক্ষা দাও না তোমাদের ভিক্ষার তুণ্ডল নিয়ে আমার এই পাপিষ্ঠ জন্মটাকে আমি একটু শান্ত করি আমি একটু শীতল করি আমি একটু শান্ত করি আমি কি ভিখারি হই থাকে চিরকাল দাও বলে দাও বলে ও গো মাইরা আমি রাজা নাকি ভিখারি রাজা নাকি ভিখারি আমি কি ভিখারি আমি কি ভিখারি হই থাকবো চিরকাল দাও বলে দাও বলে ও গো মাইরা রাজা রাজা
ভিখারির মতো আমি দুহাত পেতে শ্রোতাদের কাছে শুধু চাই যে খেতে। ভিখারির মতো আমি দুহাত পেতে শ্রোতাদের কাছে শুধু চাই যে খেতে। এভাবে কি রাজার রাজ্য থাকে, এভাবে কি রাজার রাজ্য থাকে, যদি থাকে প্রতিদিন অনাহারে। আমি রাজা নাকি ভিখারি, আমি রাজা নাকি ভিখারি। কখনো নবন্ন, কখনো অনন্য, কখনো সাজাও কেশবরণ্য। কখনো নবন্ন, কখনো অনন্য, কখনো সাজাও কেশবরণ্য। জঠর জ্বালাই বিধি জ্বলে মরি, জঠর জ্বালাই বিধি জ্বলে মরি, কখনো বয়বী সাথে আপন তো করি। আমি রাজা নাকি ভিখারি, রাজা নাকি ভিখারি, আমি রাজা নাকি ভিখারি। এই তো আমার মায়ের আমাকে ভিক্ষা দিয়েছে। ভিক্ষার তন্ডুল, এসো তোমাকে নিয়ে না আমার বাপ। না না, আমি তো প্রভাতে প্রভু শঙ্করের জন্য চলে গ্রহণ করি না। ও গো ভিক্ষার তন্ডুল, তুমি ক্ষণিকের জন্য অপেক্ষা করো গো। আমি অদূর সরবরত ডোব দিয়ে এসে তারপর তোমাকে নিয়ে আমার বাপিষ্ঠ জঠরটাকে আমি একটু শান্ত করবো, একটু শীতল করবো। তুমি ক্ষণিকের জন্য অপেক্ষা করো, আমি আসছি। শোনো বাবা ইঁদুর বাহন, চাঁদ ভিক্ষার তন্দুলকে গিয়েছে স্নান করতে। যখন এসে পূজাতে বসবে, ওই ভিক্ষার তন্দুল তোমরা হরণ করে আনবে। এই তো সরোবরে তো ডুব দিয়ে এসেছি। এবার আমার প্রভু শঙ্করের চরণে আমি ভক্তি অর্ঘ্য দেব। ভক্ত দিদি ভগবান, দেবতা, আজ আমি বড় নিঃস্ব, বড় রিক্ত, বড় অসহায়। আমার যে দেওয়ার মতো কিছু নেই গো দয়াময়। আজ শুধু তো নয়নের অশ্রু বাড়ি, এই নয়ন বাড়ি দিয়ে তোমার রাঙা চরণ আমি ধৌত করে দিলাম। আমার ভক্তি নৈবেদ্যটুকু তুমি গ্রহণ করো দয়াময়, তুমি গ্রহণ করো, তুমি গ্রহণ করো। শিবায় নমঃ। ওম শিব সর্বার্থ সাধিক শরণ্যে স্তম্ভকি গৌরী নারায়ণ নমস্তুতে। सर्वमंगल मंगल शिव सर्वार्थ साधिके शरण्ये स्तंभके गौरी नारायण नमस्ते। ओम शिव सर्वार्थ साधिके शरण्ये स्तंभके गौरी। হ্যাঁ, আমার দয়াময়ের চরণে ভক্তির অর্ঘ্য দিয়েছি। এবার এসো গো ভিক্ষার তন্ড, এসো তোমাকে নিয়ে আমার পাপিষ্ঠ জঠরটাকে একটু শান্ত করি, একটু শীতল করি। হ্যাঁ, এসে
ওগো দয়াময়, ওগো ভক্তাদির ভগবান, আমার শেষ অবলম্বন ভিক্ষার দণ্ডল তুমি হরণ করে নিয়ে আমি যা চলতে পারছি নাকি আমার দু চোখে এমনি করে আধা নেমে আসছে কেন? আমি যে তাকাতে পারছি না, আমার পায়ের তলা থেকে মাটিগুলো সরে যাচ্ছে কেন? কি আমার চন্দ্রধর অমন করে দিশাহারা হয়ে পথে পথে ঘুরছিস কেন? সম্মুখে দেখা যায় তো চম্পকনগর। আজ নিশীতে কদলী বাগানে থেকে করল প্রভাতে তুই প্রাসাদে ফিরে যাবি। যত দুঃখ যত কষ্ট দেবে দাও, শুধু শক্তিটুকু দিও সহিবার, শুধু শক্তিটুকু দাও সহিবার। হয়তো হয়তো আমার দয়াময় আমায় বলছে এই পথ দিয়ে গেলে আমার সাদের চম্পক হেরে বাবু। চম্পক আমি আসছি, সনকা আমি আসছি। আমার দু চোখে কি দেখতে পাচ্ছি জানো? দু চোখের তবু দিন গলি দিল না দেখা, আমি অন্তরে বাহিরে একা, আমি অন্তরে বাহিরে একা। দু চোখের তবু দিন গলি দিল না দেখা, এই রাজপথে আমি যে একা, এই রাজপথে আমি যে একা। हम तो राम सिंह जमादार हाजिर हुआ, सुनती पाए तो पूरी पाका सोड़ाया। तो जाइलो पानी गेलो আমার তখন গায়বন হলো, তো যাইলো পানি গেল আমার তখন গায়বন হলো। আরে ধরতি পানি ভেড়ার ভেড়ার দিতাম কানবোলা, आहा धोती पाली भेड़ारे भेड़ारे दीतम कानबोला। हम तो राम सिंह जमादार हाजिर हुआ, सुनती पाई अंतपुरी पाका सोड़ाया। चोर नहीं मिल गया, कोई नहीं मिलाता, पड़ा पड़ा शुद्ध घूम पकड़ता घूम घूम। এই তো আমার সেই কদলীর বাগান। আমার দয়াময় বলেছে, ওরে ভক্ত আজ নিশিটা কদলীর বাগানে বিশ্রাম করে সনকার কাছে প্রভাতে ফিরে যাবে। হ্যাঁ, আজ নিশিটা আমি কদলীর বাগানে একটু বিশ্রাম করে প্রভাতলে আমার চম্পক আমি ফিরে যাব। কৃপা করো দয়াময়, রক্ষা করো তুমি ভক্তাধীন ভগবান প্রভু শঙ্কর। ওগো কৃপাময় রক্ষা করে প্রভু প্রভু প্রভু। चोर आएगा, राम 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 राम। रक्षा करो प्रभु प्रभु। साले किला खेता हा गाना मोरा बुरा बुरा सिगरा फेलता हा। এই মুহূর্তে তোকে টানতে টানতে মারতে মারতে নিয়ে যাব ডানিমার পাশে। চোর নয়, ওলা খেতা হা গারবা সিগরা ফেলতে আমার চোর নয়। এই মুহূর্তে আমার সঙ্গে চলিয়া
রাম সিং, রাম সিং, চড়ে ধরেছি গো ও রানীমা, চড়ে ধরেছি গো। রাম সিং, চড়ে ধরেছি, চড়ে মেরেছি, চড়ে ধরেছি গো ও রানীমা, চড়ে ধরেছি। ওর মেরে হাতটা ভেঙে দাও একদম। আর এ সালে বড় বড় লেখা হয় গো ও রানীমা, চড়ে ধরেছি গো ও রানীমা, চড়ে ধরেছি গো। রাম সিং, রাম সিং, দাঁড়াও রাম সিং, দাঁড়াও, ওকে মেরো না। ওই কণ্ঠটা আমার খুব চেনা লাগছে রাম সিং। আমাকে একটিবার ভালো করে দেখতে দাও রাম সিং, আমাকে একটিবার ভালো করে দেখতে দাও। বুড়া চোর, বুড়া চোর, আমি বলছি বিশ্বাস করো না, বুড়া চোর, বুড়া চোর। হলো তো বিশ্বাস করো রাম তো? সিং, এ তুমি কাকে ধরে এনেছো? কেন ভাইজি? এ কাকে ধরে এনেছো? একটিবার ভালো করে দেখো না রাম সিং, এই যে তোমাদের মহারাজ আছে রাম সিং। মুরাদ, মুরাদ। পা কোথায় গেল পা? পা? মুরাদ। ওঠো রাম সিং, তোমার কোনো দোষ নেই, তুমি রাজাদেশ পালন করেছো রাম সিং। আজ থেকে আমি তোমাকে চম্পকের সেনাপতি করে দিলাম। ঠিক আছে। এখানে এসো রাম সিং। এ আমি কি দেখছি? কোথায় গেল সেই রাজবেশ? আমি নিজে হাতে বরণ করে দিয়েছিলাম তোমার সপ্ততরী। কোথায় গেল তোমার স্বাদের মধুকর? হারিয়ে দৃশ্য দেখার আগে আমার মরণ হলো না কেন? এই গদটা শোনার জন্য এতটা পথ অতিক্রম করে আমি আসিনি। প্রাণনাথ, আমি কতদিন হয়ে গেল কিছু খাইনি, প্রাণনাথ, খুদে আমার জঠরটা চলে যায়। শোনো, তবে কিছু অন্ন দেবে, আমি সুখে ভক্ষণ করতে পারি না, সবই কিছু খুলে বলবো। দেবো প্রাণনাথ, দেবো, আমি তোমাকে পেট ভরে খেতে দেবো। আমার সাথে চলো প্রাণনাথ। মা সবাই বলে ভগবানের সুন্দর, রে হবে না তো সুন্দর তোমার থেকে। আমার খোকা, যতবার দেখি মাগো তোমায় আমি, স্বাদ মেটে না মাগো তোমায় দেখে। খোকা, সবাই বলে ভগবান সুন্দর, হবে না তো সুন্দর যতবার দেখি মাগো তোমায় আমি, স্বাদ মেটে না মাগো তোমায় দেখে। সবাই বলে ভগবান সুন্দর, হবে না তো সুন্দর যতবার দেখি মাগো তোমায় আমি আসি মা। মুখে আসে মা, সুখেতে দুঃখেতে মুখে আসে মা। যদি জনম মিটে গো আমার, শত জনমে যেন তোমাকে পাই। তোমার চরণ তলে সরে গেল সুখ মেলে, তোমার চরণ তলে সরে গেল সুখ মেলে, তার থেকে শান্তি যতবার দেখি মাগো তোমায় আমি, স্বাদ মেটে না মাগো তোমায় দেখে। সবাই বলে ভগবানে সুন্দর, হবে না তো সুন্দর তোমার থেকে যতবার দেখি মাগো তোমায় আমি, যতবার দেখি মাগো তোমায় আমি, যতবার দেখি মাগো ওমা তোমায় আমি। খোকা, ওরে খোকা, ওমা
আমার খুব ক্ষুধা পেয়েছে, আমাকে কিছু খেতে দাও না মা। আমি জানি তো বাবা তোমার খুব ক্ষুধা পেয়েছে। চলো আজ আমি তোমাকে আর তোমার পিতাকে না আমি একসাথে খেতে দেবো। পিতা শোনোকা, এই তরলকাতে নবীন যুবক সর্বদাই তোমায় মামা বলে ডাকছে। কাহার নন্দন আর কেন এবার তোমায় মা বলে ডাকছে শোনো। প্রাণনাথ, এই সন্তান কার সন্তান শুনবে? এই সন্তান আমার সন্তান, এই সন্তানে তোমার শোনোকা, মাত্র 12টি বছরের জন্য গিয়েছিলাম বাণিজ্য যাত্রা। আমারই অনুপস্থিতি তুমি সইতে পারলে না। বলো না, আমারই অবর্তমানে পরপুরুষের সঙ্গ দিতে দেব পরে ব্যভিচারী অসুতি কুলনা নারী তোমাকে ধিক্ষার দেখি বলতে ইচ্ছা করছি জানো। তোমরা হলে বিশ্বাসঘাত নেই, বিশ্বাস করেছো আমার জায়গা, তাই বলতে কি করবো জানো? তোমার ওই দরিদ্রের ফসল আমার উচ্ছিষ্ট ওই যার সন্তানকে তোমাকে না ঘাড় ধাক্কা দিয়ে ভেঙ করে দেবো। পায়ে ধরি আজ বিনয় করি, ও তুমি পুত্রকে মেলো না। ও নাতে পায়ে ধরি বিনয় করি, পুত্রকে মেলো না। অমন সোনার বরণ লাখাই রেখে আমাকে মারো না। অমন সোনার বরণ লাখাই রেখে আমাকে মারো না। ও নাতে পায়ে ধরি বিনয় করি, পুত্রকে মেরো না। ও নাতে পায়ে ধরি বিনয় করি, ও তুমি পুত্রকে মেরো না। প্রাণনাথ, মা শোনো বাবা, প্রাণনাথ, আচ্ছা আমার থেকে ওই তোমার কাছে দামি হয়ে গেল। উপস্থিত দর্শক মণ্ডলী, স্বর্গীয় কুলতলি থানার অন্তর্গত ডোঙাজড়া নিবাসী স্বর্গীয় ধীরেনচন্দ্র হালদারের কনিষ্ঠ পুত্র ও শেষ পুত্র গৌরহরি হালদার দাদা চন্দ্রধর জগন্নাথ দাদার গানে সন্তুষ্ট হইয়া আমি 20 টাকা পুরস্কৃত করলাম। ওই সাথে সাথে একটা গানের অনুরোধ করলাম। যে দাদা সাউন্ডম্যান নাম জানি না, সত্যি খুবই ভালো লেগেছে। ওনাকে 20 টাকা দিলাম, তবে ভালো সত্যি দাদা সাউন্ড বাজছে, মিউজিক স্টাফ খুবই ভালো লেগেছে, তার জন্য ওদের জন্য 20 টাকা দিলাম। উপস্থিত দর্শকবৃন্দ, অদ্য রজনীতে আপনাদের মধ্যে মঞ্চস্থ চলছে। যিনি আমাকে পুরস্কার করেছেন, পুরস্কার নয় ওনার আশীর্বাদ বলে আমি মাথায় তুলে নিয়েছি। উনি আমার পিতৃতুল্য। আমাকে দাদা বললে আমি খুব দুঃখ পাবো, খোকা বললে খুব খুশি হতাম। জানি না যাত্রা সম্বন্ধে আমার কোনো জ্ঞান নেই। যাত্রা করতে গিয়ে যদি কোনো ভুল ত্রুটি করে থাকে নিজের সন্তান বলে ক্ষমা করে দেবেন। গুরুদেবের কৃপায় যতটুকু অর্জন করতে পেরেছিলাম ঠিক 4টি কোটির মাঝখানে এসেছি, আর আপনাদের মতো পরম ভক্তি চরণধুলি পেয়েছি। উনি আমাকে নিয়ে এসেছে অনেক আশা করে, অনেক ভালোবেসে। জানি না ওনার মুখটা কতটা উজ্জ্বল করতে পেরেছি। যদি আপনাদের গান বাজনা ভালো লেগে থাকে একটিবার আমাদের সাথে বলুন, মা মনসার ধ্যান করে একবার হরি হরি বলো। মায়েদের কাছে অনুরোধ করি, মারা একটু সংকীর্তন উলুধ্বনি করবেন মাঝে মাঝে। আপনারা সবাই চুপচাপ বসে থাকবেন না। সাথে সাথে বলছি আরো দাদারা জীবনে অনেক উন্নতি, আরো ভালো হোক, আরো বড় গায়ক হোক, বড় শিল্পী হোক, সবার মন জয় করতে পারে। কেন গো,
কেন এমনটা করলে তুমি বলতে পারো সোনকা? তুমি কি জানতে না সোনকা, যদি জামা কাপড়ে কালি লাগে না, সাবান দিয়ে ধুইলে বুঝতে পরিষ্কার হয়ে যায়। যদি একটি বারের জন্য বংশের কুলে কালি লেপন করে দেওয়া যায়, সেখানে হাজার চেষ্টা করলে ধুইলে বুঝতে যায় না সোনকা। তাই বলতে কে করবো জানে সোনকা? ওই তোমার পীড়িতের ফসল আবার শিষ্টাচারের সন্তানকে না, ওই শিলায় আমারই বাছা চন্দ্রধর এই পুত্র সনকা নয় কুলুটা, সনকা নয় দ্বিজননী, দেবের দৈব বলে হইয়া আছে তো নয়, পুত্র বলে কোলে তুলে নাও চন্দ্রধর। কেন কেন পূর্বে তুমি আমায় বললে না? তাহলে সতী সতী মহাসতী সোনকাকে আমি কোনো না বলতাম না চরণে। আমার সন্তানকে আমি কোনোদিন যেন যে সন্তান বলতাম না। মা চলো মা চলো, এখানে এক মুহূর্তের জন্য থাকবো না মা। যে রাজ্যে রাজার কোনো বিচার নেই, কি হবে সেই রাজ্যে থেকে মা? আমাদের দু চোখ যেদিকে যাই আমরা সেদিকেই যাবো, চলে মা। শোনো কাকু, পারো না আমার শত অপরাধ ক্ষমা করে দিয়ে আমার খোকার মিষ্টি মুখে একটি বারের জন্য আমাকে বিদা ডাকতে বলতে পারো না? শোনকা, কতদিন হয়ে গেল গো, কতদিন হয়ে গেল পিতা ডাকে শুনি নাই। পিতা ডাকে শোনার জন্য হৃদয়টা বড় দাও দাও করে জ্বলছে রে। ওর মুখতে পিতা ডাক শুনে না, আমার দাবি তো আমার জ্বলন্ত হৃদয়টা আমি একটু শীতল করি। তুমি শান্ত। ওরে লক্ষাই, একটিবারে জানো বাবা, পিতা পিতা বলে একটিবারে তোর পিতার মুখ্য মাঝে ঝাঁপিয়ে জানা, তোর মুখে পিতা ডাকে শুনি না। ওরে জ্বলন্ত হৃদয় কাটা যে শীতলে করবে এলাকায়, ওরে জ্বলন্ত হৃদয় কাটা শীতলে করবে। একটি বছর মাত্র জানো বাবা, জানো মা, জানো জন্মের পর থেকে আমার পিতাকে আমি কোনোদিন চোখে দেখিনি। আমার মনে কত আশা ছিল, কত স্বপ্ন ছিল, আমি পিতার বুকে পিতা পিতা বলে ঝাঁপিয়ে যাবো মা। কিন্তু যে পিতা তোমাকে কলঙ্কিনী বলে, আমাকে দেখা মাত্র মেরে ফেলতে চাই। না বাবা না, আমি কেমন করে যাবো সেই পিতার কাছে? উনি কিছুতেই আমার পিতা হতে পারে না। ও তো ঠিকই বলেছি সোনকা, ও তো ঠিকই বলেছে। হ্যাঁ গো হ্যাঁ, ওর পিতা রাজা, রাজ ঔরসে ওর জন্ম। আমার মতো পথের পাগল, পথের প্রতীককে কেন ও পিতা বলে ডাকবে সোনকা? যেমনটা তোমরা 12টি বছর সেই রাজ্য নিয়ে সুখে ছিলে, তেমনটা তোমরা থাকো সোনকা। আমি তো পথের প্রতীক, পথের পাগল, তাই পুনরায় চললাম ওই পথের প্রতীক হতে। নতুন করে ভুলে যাওয়া না, ধরে ঢেকে তুমি যে হারানো স্বপন চোখে কোনা, আবার ভুলে যাওয়া না, ধরে ঢেকে না, হারানো স্বপন চোখে কোনা, হারানো স্বপন চোখে কোনা। ছিড়ামালা বুকে তুলিনি স্মৃতির সুর ছেড়ামালা স্মৃতির সুর ঢেলে দিলে, ফাগুনের গান তোমরা গেও না। হারানো স্বপন চোখে কোনা, হারানো স্বপন চোখে কোনা, আবার নতুন করে ভুলে যাওয়া নাম ভরে কোনা, হারানো স্বপন চোখে কোনা,
আমি না পেতে পেতে জানো সরকা আমি পুরো রাবার চললাম ওই ওই পথে পথে তোর স্পর্শে এত সুখ এত মায়া ওরে কি আমার চোখের জল মুছে দিয়ে তুই কেন কাঁদছিস কি দুঃখ হয়েছিল কেন কাঁদছিস জানো পিতা? কেন রে খোকা? আনন্দে গো পিতা আনন্দে। কিছু সরকা আজ তোমাকে কাছে পেয়ে মাকে কাছে পেয়ে যে আনন্দে গর্বে আমার বুকটা ভরে যাচ্ছে জানো পিতা। সরকা তাই আনন্দে মন শুধু কি বলে জানো পিতা? বলে রে খোকা জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে গো আসিবে আমার মর আমার মতো এত সুখী নাই তো কারোর জীব কি আদরে সিংহ ভালোবাসা জড়ালো মায়ার খোকারে জানিয়ে বাদল ছিঁড়ে গেলে কবু আসিবে আমার মতো এত সুখী নাই তো কারোর জীবন নাই তো কারোর জীবন ধরে যত ফুল ফুটালাম সে ফুলের কাঁটা ছাড়া কি ভাগ্যের পরিহাসেরা ওই বুকে ধরে যত ফুল ফোটালাম সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম ভাগের পরিহাসেরি কেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ এমন আমার মতো এত সুখী নাই তো কারোর জীবন নাই তো কারোর জীবন জানিয়ে বাদর ছিঁড়ে গেলে কবু আসিবে আমার মরণ আমার মতো এত সুখী নাই তো কারোর জীবন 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 পিতার সেও পেয়ে আজ জীবন হলো ধন্য তাই গর্ভধারিণী জননীকে সাক্ষী রেখে পিতা পুত্র হলো নবমিলন। আমাদের পালা